মাই গড, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। কিছু ভালো জিনিস দেখতে যাওয়ার জন্যে কত কিছু অতিক্রম করতে হয়। লাভলি লাভলি। লাঠি ফাটি তো নিলাম না শ্রেয়ান, গাছের ডাল। আমরাই লাস্ট তো নাকি? চারজন দেখা গেল যদি নিখোঁজ থাকে তাহলে টিভিতে জানতে পারবো। হাই, ওয়েলকাম ফ্রেন্ডস। তো আজকে নতুনভাবে নতুন ব্লগে ফ্রেশ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি ঋষভ থেকে দার্জিলিং, কিন্তু দার্জিলিং যাওয়ার আগে আমরা কয়েকটা লোকাল সাইট সিং করব, সেই সমস্ত জায়গা ঘুরবো, তো তোমাদের দেখাবো সমস্ত কিছু। আর এইটা ছিল আমাদের হোটেল, আমরা হোটেল ছেড়ে দিলাম, এখন বেরোবো। আর সেন আজকে কোথায় কোথায় যাচ্ছে একটু প্ল্যানগুলো বল। ফার্স্টে আমরা যাবো হচ্ছে কোলাখামে যে আমরা পাবো হচ্ছে চাঙ্গি ফলস। এক্স্যাক্টলি, চাঙ্গি ফলস ঘুরে তারপরে লাভার ওপর দিয়ে, যেখানে লাভাতে আমরা দুটো পয়েন্ট ভিজিট করবো, লাভা মোনাস্ট্রি সেখানে পাবো, তাই তো? তারপরে কালিম্পং হয়ে আমরা ঢুকবো হচ্ছে ফাইনালি দার্জিলিং, যেখানে আমাদের আজকে নাইট স্টে হবে। তো আমরা এখানে চাঙ্গি ফলসটা দেখবো, প্লাস হচ্ছে গিয়ে আমরা আশেপাশে যত কিছু আছে সমস্ত কিছু অ্যাডভেঞ্চার করার চেষ্টা করবো, যেগুলো হয়তো জানা নেই আশেপাশে দেখতে পাবো সেগুলোও চেষ্টা করবো। চলো, তো আমি সত্যব্রত, এসএস ড্রিম রাইডার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। এবার তোমাদের সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। চলো। সো বন্ধু, ফাইনালি আজকের রাইড স্টার্ট করছি, ছেড়ে দিলাম রুম। চলো, ম্যাপ লাগিয়ে নিয়েছি। তো আমরা ঋষভ ছেড়ে দিলাম, এই দেখে নাও ঋষভ ছেড়ে দিচ্ছি। একটা রাত্রি কাটালাম, একটা রাত্রি যথেষ্ট এখানে ঋষভে অ্যাডভেঞ্চার করার জন্য। এবার একটু চড়াই আছে, আবার ঢালুও আছে, একটু রাস্তা ঠিকঠাকভাবে চালাতে হবে। তো তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি, এখন ঠিকঠাকভাবে গাড়িটা চালিয়ে নিই। চলো। সো বন্ধু, এই পাইনের ফরেস্ট থেকে বেরিয়ে গেলাম, ঋষভের পাইনের ফরেস্ট। এইখান থেকে এখন যাব আমরা ছাঙ্গে ওয়াটারফলস। তো এখান থেকে ডিস্টেন্স 19 কিলোমিটার দেখাচ্ছে। আজকে কয়েকটা লোকাল সাইট সিং করবো এখানেই। তো ছাঙ্গে ওয়াটারফলস যাব, তারপরে যাব লাভা মনেস্ট্রি। তো ছাঙ্গে ওয়াটারফলসটা ঋষভ থেকে 19 থেকে 20 কিলোমিটার। তো তোমরা সেটা ম্যাপে সেট করে নেবে আর চলে আসবে, কারণ এখানে হচ্ছে গিয়ে ওয়াটারফলটা খুবই সুন্দর এই দিকের ভিউয়ের মধ্যে। তো এইটা মিস করবে না, এটা মিস করলে তোমাদের এদিকে ঋষভের ট্রিপটা সত্যি মিস হয়ে যাবে। তো চলো, এখন আর কিছু বলার নেই। আর রাস্তার খুবই কন্ডিশন তো খুব দেখতেই পাচ্ছ কী অবস্থা। তো আস্তে সুস্থে করে নামি। আর এই জঙ্গলটা সত্যি এত সুন্দর জঙ্গল, মানে এখানে মোটামুটি ভাবলাম যে 5 মিনিটের জন্য দাঁড়াবো, কিন্তু মোটামুটি আধা ঘন্টার উপর পার হয়ে গেল। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। কোথা থেকে দাদা? বেহালা। কাকুরগাছি। চলো। সো বিউটিফুল পিপল, তোমরা তো কালকে দেখেছিলে কার্ভসগুলো। তো আজকের ভিডিও তো কার্ভস না দেখালে হয়, পাহাড়ে এসেছি কার্ভস দেখাবো, একটু লিন করবো গাড়ি। তো সেই মজাটা না নিলে হয়, আমি মজা নিচ্ছি, তোমাদেরও দিচ্ছি, তোমরা দেখে এনজয় করো। চলো। আর আজকের ওয়েদারটা কিন্তু অ্যাকচুয়ালি খারাপ, মানে বলতে গেলে সকালে যখন উঠেছি তখন একটু হালকা রোদ্দুর ছিল, আর এখন যেমন দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার। তো শ্রেয়ান এটাই ভয় করছিল যে যদি মেঘ লাগে বেশি, আর সেই দিকটাতে কালো অন্ধকার হয়েছিল, তো বৃষ্টি হলে আমরা কিন্তু ফেসে যাবো। আর সানাসা এখানটায় দেখো মনে হচ্ছে কেউ নিচে আগুন লাগিয়েছে, সেটা ধোঁয়া বেরোচ্ছে, দেখো, বুঝতে পারছো? এত স্পিডে বেরোচ্ছে। এখানে টাইম লাস্টটা সেরা আসতো। এই যে দেখো, এখান থেকে মনে হচ্ছে উঠছে ওপরে। আমরা অ্যাকচুয়ালি মেঘ আমাদের নিচে, দেখেছো? এই দেখো, মেঘ আমাদের নিচে, মেঘের ওপরে আমরা যাচ্ছি। লাভলি। ও সামনে দেখো, ওফ, এখানে একটু দাঁড়াতে হয়, কিন্তু কার্ভস আছে, দাঁড়ানো যাবে না। দেখো বুঝতে পারছো ক্যামেরাতে জাস্টিফিকেশন করতে পারছে কি না?
হনুমান মন্দির। এইটা কোথায়? এখানেও বেশ সবাই দাঁড়াচ্ছে, কিছু তো একটা প্লেস আছে। এই এটা তো দাঁড়াতে তুলতে হবে তো। দাঁড়া দাঁড়া, সাইড করো, সাইড করো, সাইড। হ্যাঁ, ও গাড়ি রাখবে তো, কি করবে? हैं घोड़ा घोड़ा भैया हो गया आप लोगों का? घोड़ा घोड़ा रखो हैं। এটা হচ্ছে গিয়ে লাভা, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে লাভা সেলফি পয়েন্ট অ্যাকচুয়ালি। আর এইগুলো পাইন গাছ, লম্বা লম্বা দেখো। আচ্ছা, এগুলোতে ধস নামার চান্স থাকে না? দেখা একদম সাইডে তো নেমে যায়, তাই না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এগুলো তো প্রচুর রিস্কি। তো যাকে আমরা এখানে দাঁড়িয়ে গেলাম একটু, এই লাভা সেলফি পয়েন্টে, এখানে সেলফি তুলবো, কয়েকটা ফটো তুলবো আর বেরিয়ে যাব। আর ওখানে হচ্ছে কি অ্যাকচুয়ালি হোমস্টে আর বিভিন্ন রকমের যত রিসোর্টস আছে সেখানে। তো আমরা ওখানে থাকিনি, আসার সময় আমরা ভেবেছিলাম সেখানেই থাকবো, কিন্তু রিসোর্ট আমাদের ছিল রিসপে। তো ঠিক আছে, চলো কয়েকটা সেলফি তুলে নিই। মোটামুটি এখানে ঘোরা হলো। আর লাভাতে অ্যাকচুয়ালি এই জায়গাটা লাভা ভিউ পয়েন্ট, এখানে ম্যাক্সিমাম ভিড়। আর সবচেয়ে একটা জিনিস ভালো লাগলো কি জানো তো, মোটামুটি ওখানে ম্যাক্সিমাম লোকজন আমার বাইকে উঠলো। আর একটা বৃদ্ধ মানুষ, বলতে গেলে এজেড পিপল, সে এসে বললো যে স্যার আপনার বাইকটাতে ছবি তুলতে পারি? তো বলছি হ্যাঁ নিশ্চয়ই, কেন ছবি তুলতে পারবে না? তো মানে তিনি ছবি তুললেন। আর মানে ভালো এক্সপিরিয়েন্স, মানে উনি আগে অ্যাকচুয়ালি বাইক রাইড করতেন, কিন্তু এখন যেহেতু বয়স, মোটামুটি তার বয়স 65 to 68 এর কাছাকাছি হবে। তো যার জন্য আর কি বেশ ভালো। আর মেঘটা দেখো, মেঘটা দেখতে পাচ্ছ? মেঘের সাথে এই যে ধোঁয়াশা মিশে ধোঁয়াশা হয়ে যাচ্ছে। উফ, ঠান্ডা লাগছে হালকা হালকা। গ্লাভস খুলে নিয়েছি একটু চালানোর। ও, আজকে মনে হচ্ছে যে ভালোভাবে ঘুরছি, কারণ আজকে সাইট সিইং করছি। আর ভিউটা জাস্ট অসাধারণ। তোমাদের যতবার বলবো ততবার আমার মনে হবে কম বলছি কিছু একটা। এই যে তোমাদের সামনে মানে মেঘটা যে ভেসে উঠছে, ওফ, জাস্ট আলটিমেট ভিউ, আলটিমেট। লাভাটা বেশ ভালো জায়গা, সত্যি কথা বলতে। লাভাতে ভিড়, রিসপটা অ্যাকচুয়ালি অফবিট এরিয়া, আর লাভাটা অ্যাকচুয়ালি ফ্রন্ট, মানে কি বলবো, এটা একদম মেন পয়েন্ট অ্যাকচুয়ালি। তো এই দিকের জন্য লাভাটাই মেন, এখানেই সব কিছু সবাই আসে বেশিরভাগ। রিসপটা খুবই কম লোক যায়, তো ওখানে দেখলে বেশি হোমস্টেও নেই, জাস্ট লিমিটেড কিছু। কি বাজার এটা? লাভা বাজার। তো বন্ধু, এটা হচ্ছে লাভা বাজার। লাভাতে একটা জিনিস কি বলো তো, তুমি এখানে সব রকমের যে দোকানপাট দেখছো, তো তুমি দোকানপাট দেখতে পারবে। এটা কি হোটেল অর্কিড? আচ্ছা, লেফটে যেতে হবে। তো এখানে তুমি যে কোনো কিছু চাও তুমি পেয়ে যাবে। আর রিসপে যে এই জিনিসটা হচ্ছে, রিসপে তুমি আলাদা করে তুমি দোকান পাবে না। তো যার জন্য কি হচ্ছে, সেখানে তুমি যে হোমস্টেতে থাকবে সেই হোমস্টেতেই ওখানে তোমাকে খেতে হবে, নাহলে তুমি কিন্তু খাবার পাবে না। তো সেই জন্য ওখানে গেলে সেখানে তোমার প্যাকেজ হিসাবেই তোমাকে নিতে হবে, নাহলে কিন্তু তুমি না খেয়ে থাকবে। আর এখানে তোমার দেখো, তুমি দার্জিলিংয়ের মতো ব্যাপারটা, ছোট ছোট রোড আর পাশে দোকান। এই এত চিৎকার কিসের তোর? ফটো আমার ফোন থেকেই তোলা হচ্ছে, আর চার্জ আমার নেই, তো যার জন্যে আর কি শ্রেয়ানদার ফোনে, আগে শ্রেয়ানদা বলতাম, তারপরে পরিচয় হলো ভালো করে ঠিকঠাক করে যে সে আমারই ব্যাচ। তো শ্রেয়ানদা থেকে শ্রেয়ান হলো, এবার তুমি থেকে তুই হবে, তারপর তুই থেকে গালিগালাজও হবে। তো এটাই হচ্ছে মানে আনন্দের সঙ্গে পরিচয় আর বন্ধুত্ব। চলো, সত্যি বলতে গেলে এখানে যে এসে অনেক লোকের সঙ্গে চেনা পরিচয় হলো, অনেক লোক, মানে তাদের সঙ্গে ইভেন আমার চ্যানেল হচ্ছে গিয়ে মানে জাস্ট ছোটো, বেশি তো সাবস্ক্রাইবার নেই, অথচ তারা সাপোর্ট করছে। ইভেন তারা হিন্দিতে কথা বলে, বাংলা হয়তো বোঝেও না, তো তাদের সাবস্ক্রাইব করে আমার খুব একটা লাভও হবে না। অথচ আমি বললাম যে সাবস্ক্রাইব করে আপনাদের কোনো লাভ হবে না, কারণ আমার কন্টেন্ট হচ্ছে বেঙ্গলিতে। তো বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা এরকমই দেখবো। বলছে বাংলা কিছু কিছু বুঝতে পারি, তো এইরকমই দেখবো। তারা নিজে থেকে সাবস্ক্রাইব করছে, তো এই সাপোর্টটা বেশ ভালো। এদিকে লোকজনের মানে সাপোর্টিং লেভেলটা একদম এক্সট্রিম লেভেল। দিস ইজ মাই ড্রিম অ্যাকচুয়ালি, দিস ইজ মাই ড্রিম বলতে গেলে। আগে ওই যে সামনের দিকে গাড়ি দেখছো, ওই গাড়িতে আগে বসে থাকতাম,
এর কথার মানে হচ্ছে যে আগে যখন ঘুরতে আসতাম তখন ওই গাড়িতে বসে থাকতাম, আর এই রকমভাবে যারা বাইক রাইড করতো তাদেরকে আমি দেখতাম, দেখার পরে মনে মনে ভাবতাম যে কবে আমি নিয়ে আসবো নিজের বাইক। তো সেই স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে ফাইনালি, লাস্টলি বলা যাবে না, কারণ এটা সবে শুরু, এখনও অনেক ট্রিপ বাকি, অনেক রকম অনেক জায়গা অ্যাডভেঞ্চার করব, নতুন নতুন জায়গায় ঘুরতে যাব। তো দিস ইজ জাস্ট বিগিনিং। ও ওই দিকটা দেখো, মেঘ পুরো। এটা কি ইনস্টিটিউট? এটা বাবা, এখানে কুয়াশা, ঠান্ডাটাও লাগছে এখানে। এখানে পুরো কুয়াশা দেখো, কুয়াশা বলতে গেলে পুরোটাই মেঘ, বুঝতে পারছো তো? প্রিয়, দেখেছো গরম, কলকাতার গরম থেকে এখানে এসে আলাদাই মজা। আহা হা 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 হা, ও মাই গড, এইটা দেখো, ওরে বাবা, দেখেছো? হাত দিয়ে ধরছি, এই দেখো এই দেখো এই দেখো, ওফ। তো তোমরা বন্ধু ভাবতে পারো যে আমি বেশি কথা বলছি বা বেশি এক্সাইটেড হয়ে পড়েছি, বাট আমার কিন্তু লাইফে এটা প্রথম। তো আমার এক্সাইটমেন্টটা অন্য রকমের, এক্সট্রিম লেভেলের। তো এই এক্সট্রিম লেভেলের এক্সাইটমেন্টটা পেতে হলে তোমাদেরকে আসতে হবে, এসে এটাকে ফিল করতে পারবে, না হলে কিন্তু হবে না। এই যে আমি ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, এতটা কিন্তু জাস্টিফিকেশন ক্যামেরা করতে পারবে না যতটা আমি খালি চোখে দেখছি। তো যার জন্য আর কি তোমাদেরকে আসতে হবে। আর এখনটা, ও মাই গড, দেখো সামনে কিছু দেখতে পাচ্ছি না, ফগ লাইটের তো আমি লাগানো আছে। চলো এই গাড়ির পেছন পেছন যাই, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। ওএমজি, ফগ লাইটটা এটা খুলতে হবে মনে হচ্ছে আমাকে। আস্তে আস্তে যাই তাহলে। छंगे वाटरफॉल्स किधर है? छंगे ऊपर है, छोड़ के आए हैं हम। कितना किलोमीटर होगा उधर? 19 किलोमीटर है, 19 किलोमीटर। किस तरफ जाना पड़ेगा? हम लाभा से किस तरफ जाएंगे? थोड़ा नीचे है, लाभा से थोड़ा ही नीचे? थोड़ा नीचे। वो छंगे फॉल्स वो कोलाखाम है ना, हाँ। वो साइड। ओह हाय गोपाल, ठीक है, थैंक यू। থ্যাংক ইউ। যেতে জিপিএস তো আমার ম্যাপে কিন্তু তখন ঠিক ছিল। আরে আমারও তো দেখাচ্ছে, বললাম না বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আবার 19 কিলোমিটার এক্সট্রা। তো বন্ধু, আমরা এখন ন্যাশনাল পার্ক নেওড়া ভ্যালি পার্কের দিকে যাচ্ছি। এখানে অ্যাকচুয়ালি তোমাদের, দাঁড়াও গাড়িটা দাঁড় করে দিই তারপর বলি। এখানে অ্যাকচুয়ালি পারমিট করাতে হবে। টাইম এখন হচ্ছে 2:05। এখানে পারমিট করাতে হবে। আর কত কেমন কি লাগছে? 8 किलोमीटर आधी घंटा चला सर। পার কিলোমিটার, পার বাইক কত? 120 টাকা করে। তো এটাই অ্যাকচুয়ালি পার্কও আছে ভেতরে, আর এখানেই আছে সেই ছাঙ্গে ওয়াটারফলস। আমরা যেটা ভুল করেছিলাম সেটা পেছন দিক দিয়ে চলে গেছিলাম, এই দিকটাই যেতে হবে। তো এদের 14 কিলোমিটার যেতে হবে আমাদের। তো বন্ধু, তোমাদের তো বললাম যে 28 কিলোমিটার আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম। তো 58 কিলোমিটার আমাদেরকে এক্সট্রা চালাতে হলো। আর এখন লাস্টলি আমরা পেলাম, তো সেটা হচ্ছে গিয়ে ছাঙ্গে ফলসটা যেটা পেলাম। ও বাবা, রাস্তা দেখো, সেটা অ্যাকচুয়ালি বাঁ দিকটাতে, লাভা আমরা যেখানে সেলফি জোনটা ছিল, লাভা সেলফি পয়েন্টটা, সেখান থেকে এসে একটু বাঁ দিকে নিলেই তোমরা পেয়ে যাবে এই ওয়াটারফলসটার দিকে যাওয়ার জন্য একটা রাস্তা, বাঁ দিকে ওপরে উঠে যাবে। আর এটা মোটামুটি 11 থেকে 12 কিলোমিটার রাস্তা আছে। আর রাস্তার কন্ডিশনটা তুমি বুঝতে পারছো, দেখো। আর সবচেয়ে বাজে ব্যাপার একটা, যে রাস্তার কন্ডিশন তো এরকম ঠিক আছে, মেনে নিলাম যে অফ রোডিং হচ্ছে, তার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। আর যা অবস্থা, এরকমভাবে গাড়ি চালিয়ে 11-12 কিলোমিটার যাওয়াটা সত্যি মানে অসাধ্য ব্যাপার একটা। কিন্তু যখন ভেবেছি যাবো তো যাবো, কিছু করার নেই। जब सोचे है तो करके ही छोड़ेंगे ना। এত দূর যখন এসেছি এইসব দেখার জন্যে, তো একটু তো স্ট্রাগল করতেই হবে।
তো প্রিয়, দেখেছো কিছু ভালো জিনিস দেখতে যাওয়ার জন্যে কত কিছু অতিক্রম করতে হয়। ও পাইন গাছের দেখো ফরেস্ট, আর এই রকম বাজে রাস্তা। আমি পুরোটা কিন্তু ইঞ্জিন ব্রেকিংয়ে যাচ্ছি, হাতের ব্রেক নেই, পায়েও ব্রেক চাপে নেই, যা যাচ্ছে ইঞ্জিন ব্রেকিংয়ে। কারণ হচ্ছে ব্রেক করলে চাকা স্কিড করবে, আর নিউট্রাল করে দিলে গাড়ি তো একদম ফ্রি হয়ে যাবে। ফ্রি হয়ে গেলে একদম তুমি চলে যাবে নিচে। তো এইসব জিনিস তোমাকে একটু এক্সপিরিয়েন্স করে এই দিকটায় আসতে হবে, নাহলে তুমি এটা না জানলে ইঞ্জিন ব্রেকিং কি সেটা যদি তুমি না জানো, তাহলে কিন্তু তুমি ব্রেক মারতে মারতে আসবে, এটাতে তোমার ব্রেক প্যাডটা নষ্ট হবে, সাথে হচ্ছে তোমার চাকা স্কিড করে তুমি গর্তে চলে যেতে পারো। তো ভগবানের নাম করে ঠিকঠাকভাবে এই রাস্তা পার করে যাই। तो जो रोड है ये बाबा सीर है, ये साला प्रधान। 5 किलोमीटर और ও বাবা, শেষই হয় না। এখান থেকে বলছে আরও 5 কিলোমিটার। ওই রাস্তা দিয়ে আসার পর আর ইচ্ছা করছে না গাড়ি চালাই। এটা কোথায় অ্যাকচুয়ালি জানি না, এটা কি নাম জায়গার। কোলাখামেই অ্যাকচুয়ালি ওয়াটারফলসটা, কিন্তু আরেকটু ভেতরে 4 থেকে নাকি 5 কিলোমিটার নিচে। আর সামনে ভিউটা দেখো, পুরো সাদা আর পাহাড়। বলো। হ্যাঁ এই চলো পার্কিং করি। সো বন্ধু, ছাঙ্গে ফলসে চলে এসেছি, আর এইখান থেকে নিচে যেতে হবে। এই লাঠি নিতে হবে, লাঠি নিয়ে চলো সেখান সামনে। আর দাদাদের সঙ্গে কলকাতার সাথে পরিচয়, এগুলো দাও। কলকাতা থেকে সব, তাই তো? দক্ষিণেশ্বর টিম পেয়েছে। দাদা তোমার? দক্ষিণেশ্বর। ঠিক আছে, এরা সব কলকাতা থেকে এসছে, এখানে পরিচয় হলো, আর তাদেরই কয়েকটা বন্ধু আরও নিচে গেছে। তো চলো, আর এখানের অবস্থা দেখো, এইভাবে যেতে হবে। এখন আর ভিডিও করবো না। কি ভাই, চলে আসতে পারলি তুই? জিজ্ঞেস করলাম যে হাল ঠিক আছে? হ্যাঁ। আরে বাবা রে, আরেকজন আসছে, এসএস ড্রিম রাইডার। কি নাম তোর? ও চলো, এখান থেকে বলছে মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগবে নিচে যেতে, আর উঠতে মোটামুটি আধা ঘন্টার উপর। আস্তে আস্তে যেতে হবে বস। লাভলি লাভলি। সবাই লাঠি নিয়ে নিয়ে নামছে, উঠছে, আমার এটাই দেখে ভয় লাগছে। লাঠি ফাটি তো নিলাম না শ্রেয়ান, গাছের ডাল। দেখছি যে গাছের ডাল নিয়ে উঠছে, মানে গাছের ডালের ভরসায় ভর করে উঠছে। আমরা মনের জোরে ভর করে আমরা উঠবো, যদি না উঠতে পারি তাহলে। আর রাস্তার যা অবস্থা তোমরা দেখলে ভিডিওতে, এই রাস্তাতে আসার চেয়ে বলবো এসো না। যদি বলো যে একটু সুস্থভাবে রাইড করবো, তাহলে এসো না। আর যদি বলো যে না অ্যাডভেঞ্চার দরকার, তাহলে অবশ্যই আসবে। তাহলে একটা অ্যাডভেঞ্চার বাইক নিয়ে আসবে। এই দাদারাও আছে অ্যাকচুয়ালি কলকাতা থেকে। কি নাম দাদা বলে দাও? আমার নাম বানি। বানি। কলকাতা কোথা থেকে? দক্ষিণেশ্বর। সব দক্ষিণেশ্বর। তো এরাও বাইক নিয়ে এসছে, আমাদের সঙ্গে মিট হলো উপরে। এখন নিচে যেতেই ফেটে শেষ। ওরে বাবা, দেখো ভিউটা দেখো এই দিক থেকে। মনে হচ্ছে ওঠার সময় ফর শিওর প্যান্ট প্যান্ট খুলে ফেলতে হবে। হ্যাঁ, ভেতরে রাইডিং জ্যাকেট খুলে দিয়েছি, আর যেহেতু ওয়েদারটা খুবই খারাপ, তো রেনকোটটা পরে নিলাম। আজকে বোঝা যাবে মেন্টাল হেলথের সঙ্গে ফিজিক্যাল হেলথটা কতটা মানে ড্যাশ হয়ে আছে। সব নামছে দেখো। ওরে বাবা রে, বৃষ্টি শুরু হলো তো। বৃষ্টি শুরু হলো, হালকা বৃষ্টি পড়ছে।
ভাই কত দূর আর নিচে? অনেকটা হাফ এক্সেস হবে। হাফ এসছি। ও নিচে নেই কেউ? देखिए सावधान सावधान भरका बोले একটু না না সেটা না। কতটা আপনারা নামলেন? আর বেশি না, কাছে 5 মিনিটও লাগবে না। আপনারা এখন নামছেন? মানে আমাদের নামতে 5 মিনিট লাগবে। উঠতে বেশি লাগছে। উঠতে আরামসে যান, মানে স্লিপারি হয়ে গেছে তো বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ পরে আমরা বলবো এখন বৃষ্টিটা শুরু হচ্ছে মনে হচ্ছে হালকা করে। আমাদেরকে বলার জন্য কেউ থাকবে না। আমরা অ্যাকচুয়ালি এটা তুই কি করছিস? এই আমরাই লাস্ট তো নাকি? আমরা কাউকে গাইড করার মতো নেই। 4 জন দেখা গেল যদি নিখোঁজ থাকে তাহলে টিভিতে জানতে পারবো, পরে জানতে পারে সবাই। এখন এসএমএস করে দিই সবাইকে। ও ভাই সো বন্ধু 10-15 থেকে 20 মিনিট নামার পরে ফাইনালি ভিউটা তোমার দেখায়। জাস্ট ওয়েট, এই দেখো। সো দিস ইজ Changey Waterfall. So lovely, lovely. দেখো কি ভিউটা। চলো নিচে যাই, নিচ থেকে আরও ভালো ভিউ আসবে। ওঠার সময় আমাদের কষ্ট হবে, আর হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে, তোমরা বুঝতে পারছো না হয়তো। তো রেনকোটটা আছে, রেনকোটটা পরে যেতে হবে। আর রেনকোট পরে আছে যেহেতু গরম লেগে আছে, ঠান্ডা ওয়েদার, কিন্তু যেহেতু ওপর থেকে নামলাম তো ওই জন্য প্রচণ্ড গরম লেগে গেছে। আবার এখান থেকে উঠতে হবে উপরে। শ্রেয়ান কোথায়? আরে সাবাস, ও নিচে নেমে গেছে। চলো নিচে যাই, আসল মজা নিচে, নিচ থেকে একদম উপরে ছবি তুলতে হবে। তো বন্ধু ফাইনালি আমরা পৌঁছে গেলাম। ট্রেন তো আগেই পৌঁছে গেছে আমার থেকে। পৌঁছে গিয়ে দেখো ভিউটা কি অদ্ভুত। এইদিকের জল পুরোটা এই দিকটাই চলে যাচ্ছে। কেমন এক্সপিরিয়েন্স ট্রেন বলো? এক্সপিরিয়েন্স বলতে বেশ ভালো লাগছে। এত কিছু যুদ্ধ করে আসার পর পথে সেই বিভৎস রাস্তা, বিভৎস রাস্তা, তারপরে এই জায়গাটা অসাধারণ বলতে গেলে সত্যি অসাধারণ। মানে আমরা নামলাম মোটামুটি 15 থেকে 20 মিনিট ধরে নামলাম, কিন্তু এখন উঠতে হয়তো বা আধা ঘন্টাও লাগতে পারে, আবার 1 ঘন্টাও লাগতে পারে, কিন্তু জাস্ট এই ভিউটার জন্যই সব কিছু দেখো। সো ফাইনালি আমরা Changey ফলসটা আসতে পারলাম। সো এইবারে তোমাদের নেক্সট আপডেট দেবো যেখানে ঘুরতে যাবো। চলো টাটা।